হ্যালো, কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসা আমিও ভালো আছি, সুস্থ আছি। তো আজকে আবারও চলে এসেছি স্নিজিং ভিডিও নিয়ে, কারণ তোমরা এই ভিডিওটাতে এত এত ভালোবাসা দিচ্ছ আর এত এত রিকোয়েস্ট করছো আমাকে, যার জন্য এই ভিডিওটা আমি বারবার নিয়ে চলে আসছি। তো সম্ভবত এই ভিডিওটা আজকে পার্ট 4 হবে। তো পার্ট 1-এ মনে হয় আমি 10টা হাঁচি দিয়েছিলাম, আর পার্ট 2-তে 15টা মতন হয়তো দিয়েছিলাম, তারপরে দিয়েছিলাম 30টা, যেটা পার্ট 3 হয়েছিল। তো আজকে করব পার্ট 4, আর আজকে আমার ইচ্ছে আছে 60টা হাঁচি দেওয়ার, 60 স্নিজিং করার আজ ইচ্ছে আছে। তো জানি না কতটা কি করতে পারবো, আশা করি তোমাদের আনন্দ দিতে পারবো, মজা দিতে পারবো, তোমাদের ভালো লাগবে। তো অনেকের রিকোয়েস্ট আছে এই স্নিজিং ভিডিওটা করার, তো সেটাই আজকে করব। ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর খুব খুব ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে বেলটাকে ক্লিক করে দিয়ে আমার পাশে থেকে যেও। আর যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, এতদিন ধরে আমার পাশে রয়েছো, তার জন্য অনেক অনেক ভালোবাসার অনেকটা ধন্যবাদ। তো চলো আজকে আর বেশি বকবক করবো না, কারণ 60টা হাঁচি দিতে হবে, আর 60খানা হাঁচি তো মানে যেই সেই কথা নয় না, একটু কষ্ট তো হবে, একটু কঠিন তো ব্যাপার হয়েই যাবে। তো চলো আজকে 60টা হাঁচি দিয়ে তোমাদের দেখাই, দেখি জিততে পারি নাকি তোমাদের কাছে হেরে যাই। তো জিততে তো আমাকে হবেই, হারবো তো আমি না, ইচ্ছে তো আছে জেতারই। এখন জানি না কতটা কি হবে, কারণ যেদিনকে আমি পার্ট 3 করেছিলাম সেদিনকে আমার একটু ঠান্ডা লেগেছিল, যার জন্য হাঁচিগুলো বেশ ঝটপট ঝটপট হয়ে গেছিলো। 30টা না, মনে হয় 32টা মতো হাঁচি দিয়েছিলাম পার্ট 3-তে। যারা আমার আগের ভিডিওগুলো দেখোনি অবশ্যই দেখে নিও, আশা করি মজা পাবে, ভালো লাগবে। তো আজকে 60খানা হাঁচি দেওয়ার চেষ্টা করছি। চলো বেশি বকবক হয়ে যাচ্ছে, ভিডিওটা শুরু করা যাক, ভিডিওটা দেখতে থাকো। তো আজকে নিয়ে নিয়েছি এই যে কাগজ দিয়ে করে নিয়েছি দুটো, তো এটাই আজকে করব। তো করা যাক, স্টার্ট করা যাক ভিডিওটা। 1 2 3 স্টার্ট। শুরু করা যাক। 60খানা আছে, যদি আমি ভুলে যাই তোমরা কিন্তু মনে করিয়ে দিও আমাকে কমেন্টে। একটা, দুটো, তিনটে, চারটে, 5টা। আমি কিন্তু গুনে গুনে করছি, যদি বাই চান্স ভুল হয়ে যায় তোমরা অবশ্যই কমেন্টে জানবো। 6টা, 7টা, 8টা, 9টা, 10টা, 11টা, 12টা, 13টা, 14টা, 15টা, 16টা, 17টা, 18টা, 19টা, 20টা, 21টা, ব্লোয়িং হয়ে যাবে না, হতে আমি হবো না। 21টা হচ্ছে, চোখ মুখের অবস্থাটা দেখো পুরো। 21টা হচ্ছে, 21টা, 22টা, 23টা, 24টা, 25টা, 26টা, এটাতে তো হচ্ছেই না। এবার এটা নি, ওটা নষ্ট হয়ে গেছে। 26টা,
27টা, 28টা, 29টা, 30টা, 31, 32, 33, 34, 35, 36, 37, 38, 39, और एक तो हो जा, मिनिमम 40 तो हो जा। और नहीं हो रहा है। 40, और नहीं हो रहा है। আর মনে হচ্ছে হবে না, 40টা দিতে পারলাম, হেরে গেলাম। কি করব, হেরে যখন গেছি তখন কানটাও ধরে নিলাম, তো হেরে গেছি, কান ধরে মলে নিলাম। আমি আর 60টা দিতে পারলাম না, কারণ আর হচ্ছে না, অনেকক্ষণ ধরে চেষ্টা করছি, হচ্ছে না। তো 40টাই হলো। আশা করি তোমাদের ভিডিওটা খুব খুব মজা লাগবে। তো এরকম যদি আরও কিছু ফানি ভিডিও দেখতে চাও, মজার ভিডিও দেখতে চাও, চ্যালেঞ্জ ভিডিও দেখতে চাও, তো অবশ্যই কমেন্টে জানিও। অবশ্যই যদি সাধ্যের মধ্যে হয় করার চেষ্টা করবো, অবশ্যই করার চেষ্টা করবো। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখবো। আসবো কালকে নতুন একটা ভিডিওর সাথে। তো ততক্ষণের জন্য কিন্তু তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আমার পাশে থেকো। আর যেটা বলার, যে আমার ব্লগ ভিডিওগুলোকে একটু সাপোর্ট করো। একদম সাপোর্ট পাচ্ছি না তোমাদের ব্লগ ভিডিওগুলোতে, প্রেগন্যান্সি ভিডিও, চ্যালেঞ্জ ভিডিওতে যতটা সাপোর্ট পাচ্ছি তোমাদের ব্লগ ভিডিওতে পাচ্ছি না। তো প্লিজ যেহেতু আমার ব্লগ চ্যানেল, ব্লগ ভিডিও তো আসবেই, তো তার জন্যই বলছি, প্লিজ হাত জোর করে বলছি, ব্লগ ভিডিওগুলোরও পাশে থাকো, তোমরা একটু সাপোর্ট করো। চ্যালেঞ্জ ভিডিও তো করতেই থাকবো, তোমাদের রিকোয়েস্ট ভিডিও তো দিতেই থাকবো। তো চলো আর বকবক করবো না, অনেকটা বকবক করে ফেলেছি, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। খুব ভালো থেকো, টাটা।